तो चलिए शुरू करते हैं। सो हेलो गाइस, ওয়েলকাম টু মাই চ্যানেল এসআর টেকনো 712। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও, টাইটান কসমিক বাইট RGB কিবোর্ড আনবক্সিং এর ভিডিওটি। তো এখানে প্রথমেই আমরা এটি আনবক্স করে নেব। দেখুন, প্যাকেট আনবক্স করলেই প্রথমেই কিবোর্ডটি একটি প্যাকেটের মধ্যে দেওয়া রয়েছে এবং একটি ম্যানুয়াল পেপার রয়েছে, যেটি কেউই পড়ে না কখনো। আমি রেখে দিলাম, কারণ কিবোর্ডটি দেখে নিই। চলুন, এটি দেখতে খুবই সুন্দর লাগছে। চলুন এটিকে উল্টো দিকটা দেখে নিই। এখন এটিকে ল্যাপটপের সাথে কানেক্ট করে দেখে নিই। এটি দেখতে খুবই অসাধারণ লাগছে। আলোগুলো ক্যাপসের উপর দিয়ে গ্লোয়িং করছে। এটি বন্ধ করার ফিচার্সও আছে এবং সাথে আলোটিকে আস্তে থেকে আরও জোরালোভাবে করতে সাহায্য করছে। এটি একটি অসাধারণ কিবোর্ড। যদি এটি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।